এই যে আমার পোষা শালিক পাখির ছাটা বেশ বড় হয়ে গেছে। ওকে এখন এই যে আমার গাছের যে বড় যে মরিচ, এই মরিচটা খেতে দেবো, দেখি খায় নাকি। এই নে নে, কেলো, খাও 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 খাও। এই মিঠু, খাও। ও মনে হয় ভয় পাচ্ছে, সাইজে বড় তো, দেখে মনে হয় ভয় পাচ্ছে। মিঠু, নাও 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 নাও, খায় না। টিয়া পাখি হইলে অবশ্যই খেত, শালিক সেজন্য খাচ্ছে না। খাও খাও খাও, এই যে ভয় পাচ্ছে।